তো এখানে আলু ছাড়াচ্ছি আর এখানে অনেক কিন্তু আমি এখানে পেঁয়াজ, শসা, গাজর, ধনেপাতা, লঙ্কা, লেবু সব কিছু রেখেছি, মশলা আছে। তো জানি না তোমরা বুঝতে পারছো কিনা, যাই হোক এগুলো সব রেডি করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো তোমরা সাথে থাকো। আর আজকের ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সেই জন্য কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখবে ব্লগটা, আমার সাথে থেকো। এখানে আলুগুলো ছাড়ানো হয়ে গেছে সব, দিয়ে আমি আলুগুলো একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে হচ্ছে তেঁতুল জল। এবার সবার শেষে আমি দিচ্ছি আমচুর পাউডার। পারফেক্ট। এই যে ফুচকার জল তৈরি হচ্ছে, আলু তৈরি হচ্ছে, আমি আজকে ফুচকা বালি হয়ে গেছি। আর আমরা আজকে একটা মজার খেলা খেলবো, সেটা হচ্ছে 1 মিনিটে কে কতগুলো ফুচকা খেতে পারে। তো কম্পিটিটর আমরা সবাই। তো আপাতত আমি সার্ভ করছি, সবার আগে ভেঙাকে সার্ভ করবো। তো দেখা যাক কে কতগুলো ফুচকা খেতে পারে। আর যে সবচেয়ে কম ফুচকা খাবে, মানে যে হেরে যাবে, তাকেই লঙ্কাটা খেতে হবে। প্লিজ না, এই ভুলভাল জিনিস কথা আমি খাবো না। আমি কেটে যাবো। এখানে আলু আছে, কিন্তু মেঘা যেহেতু ঝাল কম খাই, ওর জন্য এটা আবার দেখ পানিশমেন্টের জন্য ঝালই রেখেছে কিরকম। আমি কিছু খাবো না, আমি লঙ্কা খাবো না। অন্য কিছু চেবোতে দে, করলা চেবোতে দে, বাট আমি লঙ্কা খাবো না। অন করবো? হ্যাঁ হ্যাঁ, এবার অন কর। এখানে স্টপ ওয়াচ চলছে, আর আমি সেটা স্ক্রিন রেকর্ডিং এ রাখছি, সেটা কিন্তু স্ক্রিনের পাশে অবশ্যই থাকবে। তো টাইম স্টার্টস নাও। বেশি করে আলু দিবি। সেটা তোমার ব্যাপার, তুমি কম্পিটিশন করছো। এই কি করে বুঝবো 1 মিনিট হয়ে গেল? এই যে এখানে সেকেন্ড দেখাচ্ছে, এটা সেকেন্ড দেখাচ্ছে, 3টে হলো, হবে। হবে মেঘাদি, হবে। আজকে আমি কিন্তু আমার স্পিডটা কন্টিনিউ রেখেছি, ও খেতে পারছে না, সেটা ওর দোষ। দে আচ্ছা, তাড়াতাড়ি। করে দিয়েছিলাম। 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিটে মেঘা 5টা ফুচকা, এই 6টা ফুচকা। কি 7টা? এইটা বাদ, ওটা আগে 7টা হয়েছিল। তার 7টা হয়েছে, 6টা হয়েছে, এটা নিয়ে 7টা। 7টা হয়েছিল। না মেঘাদি 6 মানে 7টা একটাও ফ্রিতে পেয়েছি কিন্তু। এবার আমি রেডি। এই নে, এবার মেঘাদি। ফুচকাটা বেশ ভালো ছিল।
এটা বন্ধ করা হয়নি তো, রিসেট করে দিলাম। দাঁড়া, আমার এখনো শুরু হয়নি। ওয়েট তুই সেরে নে। তুই সেরে নে। শেষ তোর। হ্যাঁ, জলটা ভালো করে খেয়ে নে। আরো খাবো তো? হ্যাঁ, খাবি তো। দাঁড়া। রাতে টকে গেল। এবার হচ্ছে বনুর পালা। দেন টাইম স্টার্ট নাও। দশটা ছাড়িয়ে যাবে। লঙ্কাটা আমার দিয়ে খেতে হবে না হচ্ছে। তিনটে। মিঠাই ভালো লাগছে হচ্ছে। দিয়ে যেতে বলো। ছটা। ওইদিকে দেখ। দাঁড়া। 11। 11টা। 11 বলু 11টা। আমি লঙ্কা খাবো না। তুমি এখানে চলে আসো, স্টপ ওয়াচ। আচ্ছা, দিদিকে হারাতেই হবে, আমি আস্তে আস্তে দেবো। তবে 2 মিনিটে দিতে হবে, আস্তে আস্তে যদি দাও। দেখে যেমন স্পিডে দিই। এবার হচ্ছে আমার পালা, দেখা যাক আমি কটা ফুচকা খেতে পারি। স্টার্ট। স্টার্ট। আগে ফুচকা। আগে জলটা দিয়ে ঢালবো। স্টার্ট বলবি, স্নেহা স্টার্ট করতে। স্টার্ট। 1 2 স্পিড দেখো দিদির। 3। আমাকেই লঙ্কা খেতে হবে। লেট হচ্ছে। 4। আমি কি করবো, দেবো তো। 5। তবে তুই নিজে নিয়ে খেতি। 6। 7। বাপরে বাপ, আমি এত, ও বললে লেট হচ্ছে তো এতগুলো খাবো। এখন দেখো 9। স্নেহা 10। বুঝতে লেট করছে। 11। লেট করে দাও, তুই দিতে গেলি তো। 12। জিতে গেছে। পারেনি। স্টপ করে হয়ে গেছে। 12টা খাওয়া হয়ে গেছে। তুমি 13টা। 12টা হয়ে গেছে বলে আমি 59 অফটা করে দিয়ে গেছি। হয়ে গেছে, মানে 12টা হয়ে গেছে। না, তবে কিন্তু আমার 13টাই হচ্ছে। ও বলেছে যে শেষ হয়ে গেছে, নইলে আমি 8টা খেতে পারতাম। 59 মানেই শেষ। আরে হ্যাঁ, ও অলরেডি জিতে গেছে। ঠিক আছে, আমি জিতেই গেছি। ঠিক আছে, আমাকে তো মানে আমার অ্যাকচুয়ালি 13টাই। আমাকে আরো স্পিডে দিলে আরো বেশি খেতে পারতাম। মানে লঙ্কাটা আমি লেট করে দিয়েছে। মা, ও মা আসো। তার মানে আমাকে লঙ্কা খেতে হবে না। ও মা আসো মা। না না না, কাকিমাকে এত তাড়াতাড়ি ফুচকা খেতে হবে না। আমি খেয়ে নিচ্ছি লঙ্কাটা। স্টপ। আরে এ গাধা রে, আর সবে এটা অন হলো। আরে আচ্ছা ঠিক আছে দাঁড়াস না তো। এবারে হচ্ছে মার পালা। আমরা 3 জন হয়ে গেছে, আর মা কটা ফুচকা খেতে পারে দেখা যাক। তো টাইম স্টার্ট নাও। পারতে হবে কাকিমা, তাড়াতাড়ি মা। পারতে হবে। হাসাবি না, খেতে দে আস্তে আস্তে। তোমাকে 8টা করতেই হবে। আমার কাছে নেই তো বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। ফুচকা দিদি, ফুচকা। 3টে হলো কাকিমার।
আরে খাও আগে পরে ভাইয়ের কথা ভাববা। 4টে। তাড়াতাড়ি মার তাড়াতাড়ি আর কটা খেতে হবে মা আর 4টে। খাও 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 5টা। খাও তাড়াতাড়ি মা তাড়াতাড়ি 6টা। এই হাসবি না, হবে না। 6টা হলো। এইবার মা 6টা ফুচকা খেয়েছে। লঙ্কাটা পরের ফুচকাটাই দিয়ে দে। দাঁড়াও একবার লঙ্কাটা খেয়ে নাও, মেরে দিয়ে বেঁচে গেল। দাঁড়া লঙ্কাটা ধুয়ে নিয়ে আসি। কাদু বানাবে না তোর মিষ্টি খাবো। এই ক্লিপটা কেটে দিয়ে আবার নতুন করে শুরু করবি, না এই ক্লিপে অ্যাড করবি? থাক থাকবে। কি লঙ্কা? কত বড় লঙ্কা? অল্প করে খাও। খেতে হবে। ওটা খেয়ে নাও। ওটা খাও। ওটার মধ্যে করে এর ভিতরে দিয়ে খাওয়া তো। পুরোটা খাবে না আবার, অল্প করে খাবে। তুই তো খুব বাজে হয়ে গেল। মা হচ্ছে সবচেয়ে কম ফুচকা খেয়েছে, তাই মা হচ্ছে শাস্তি স্বরূপ ওই লঙ্কাটা খাবে। আমি করে দিচ্ছি, আমার ঝাল লাগবে না। এই না না, এই অত লঙ্কা খাওয়ার পরে তোমার এক্সপ্রেশনটা বলো। ঠিক আছে, লঙ্কাটা খাওয়ার জন্য আমি একটা স্পেশাল ফুচকা খাওয়াবো, ঠিক আছে? ওয়েট এবার তাড়াতাড়ি সব শেষ কর, খেতে দে ফুচকা। এটা হচ্ছে হ্যাপি এন্ডিং। এই যে টক জল আর দেখা যাচ্ছে না টক জল। আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, বাড়িটা একটু কাজ করে না, তাহলেই দেখা যাবে। লোকজন চেনে টক জল। যে ফার্স্ট প্রাইজ, মানে যে ফার্স্ট হয়েছে তার প্রাইসটা কই? তার প্রাইসটা হলো দিদির বানানো পচা মাংসর আলু, মাংস ওই কি চিকেন ফুচকা আলু আর টক জল।